সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পরে রাতে যখন বিছানায় শুয়েছেন, আপনার পাশে থাকা স্বামী বা স্ত্রীর নাক ডাকা শুরু হয়ে গেছে। আপনি ভাবছেন মানুষ কী কারণে নাক ডাকে। আমাদের নাক থেকে ফুসফুস পর্যন্ত যে জায়গাটা আছে সেখানে বাতাস প্রবাহ হয়। যে কোনো কারণে যদি শ্বাসের রাস্তায় বাতাস প্রবাহ বাধাগ্রস্ত হয় তাহলে একজন ব্যক্তির ঘুমের ভেতর নাক ডাকা শুরু হয়ে যায়। একে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলে। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আক্রান্ত ব্যক্তি রাতে ঘুমালে তার জিভের পিছনের দিকের অংশ শিথিল হয়ে পড়ে। এর ফলে শ্বাসনালীর পথ আটকে যায় এবং নাক দিয়ে শ্বাসবায়ু ঢুকে ফুসফুস পর্যন্ত যেতে পারে না। ফলে বাতাস শ্বাসনালীতে আটকে থাকা বাধা সরিয়ে জবরদস্তি ফুসফুসে ঢুকতে চায়। এই প্রবল চাপে সব টিস্যুতে যে কম্পন সৃষ্টি হয় সেটাকেই নাক ডাকা বলে মনে করা হয়।